শরৎ তোমার অরুণালয়ে অঞ্জলি, ছড়িয়ে গেল ছাড়িয়ে মোহন অঙ্গুলি। মেঘলা আকাশ, মৃদু বাতাস, কাশফুল কিংবা শিউলির গন্ধ বলে দিচ্ছে এখন পূর্ণ শরৎকাল। শরৎ যেন বাংলার বৈচিত্র্যময় প্রকৃতির পালাবদলের গান গাইছে। প্রকৃতির এই স্নিগ্ধ মনোরম রূপ মানব হৃদয়ে জাগায় প্রাণীর স্পন্দন, উৎসবের আমেজে মুখরিত হয় চারিদিক। শরৎকে বরণ করে নিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বকুলতলায় সত্যেন সেন শিল্পগোষ্ঠী আয়োজন করে শরৎ উৎসব 1431। গান, নাচ আর আবৃত্তির মাধ্যমে শরতের বন্দনা করে শিল্পীরা। নীলাভ আকাশ জুড়ে সুজিনার ফুল ফুটে থাকে, হিম সাদা রংদার অশ্বিনের আলোর মতন। আজকে এখানে নাচ, গান, কবিতা আবৃত্তি এবং কত ছোট ছোট বাচ্চারা এসেছে, তো ওদের দেখে বেশি ভালো লাগে। সবাই অনেক রঙিন ভাবে আছে আর নাচ করছে, গান করছে, আবৃত্তি করছে, খুব ভালো লাগছে। আমার প্রিয় ঋতু শরৎ, আর শরতে কাশফুল হয়, আমার কাশফুল অনেক ভালো লাগে। ঘুঙ্গুরের শব্দে কিংবা কাশফুলের পালকে শরৎ নেমে এসেছে বকুলতলায়। তরুণ তরুণী কিংবা কিশোর কিশোরী, সবার কণ্ঠে তাই উচ্ছ্বাস। শহরের যান্ত্রিকতায় আমরা শরতের যে স্নিগ্ধতা, মুগ্ধতা ভুলে গিয়েছি আসলে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বকুলতলায় এসে চারুকলার, মানে মনে হচ্ছে যে প্রকৃতির স্নিগ্ধতায় হারিয়ে যায়। গানের অব্যাহতি, যে গানগুলো আছে আমাদের, যে সৃষ্টিগুলো আছে রবীন্দ্রনাথ নজরুলের এই বিভিন্ন ঋতু নিয়ে, আমাদের উচিত এগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। আকাশের শুভ্রতা, সাদা নীরের বাহার, শিউলি ফুল, কাশফুল, আর হচ্ছে একটা স্নিগ্ধ পরিবেশ, একটি স্নিগ্ধ শান্তি বিরাজ করে চারপাশে। গান, নাচ, কবিতা আবৃত্তি, যাই হোক, সংস্কৃতির সাথে মিশে আমাদের মনের যে শুভ্রতা, তাই প্রকাশের একটা চেষ্টা মাত্র। বাংলার রূপ প্রকৃতি যেন হারিয়ে না যায়, নতুন প্রজন্মকে বাংলার রূপবৈচিত্র্য সচেতন করে গড়ে তুলতেই এমন আয়োজন বলে জানান আয়োজকরা। যত বেশি আয়োজন হবে তত বেশি মানুষ প্রকৃতি বান্ধব হবে, আগামী প্রজন্ম প্রকৃতি বান্ধব হবে। মানবপ্রেম বলুন, প্রকৃতি প্রেম বলুন, প্রকৃতির ভালোবাসা বলুন, সব কিছুর মূলে রয়েছে আমার জানা। এই জানার জন্য এই ধরনের আয়োজন আমাদের বারবার আমরা চেষ্টা করব সবাইকে জানাবার। এগুলোর মধ্যে ঋতুচক্রের আবর্তনে আবার ফিরে এসেছে শরৎ, আর সেই গল্পই প্রতি বছরের ন্যায় উঠে এসেছে শরৎ উৎসবে। শাহাদাত অফরো, এখন ঢাকা। শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি গ্ল্যাম বিউটি সোপ। লিলি, অলওয়েজ বি বিউটিফুল।